সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আছেন ভালো। তো আজকে ঈদের দিন, তাই পাখিকে একটু সাজুগুজু করাবো, তাই একটু জোর করে ধরছি। মিঠু ভয় পাচ্ছে, সেজন্য জোর করে ধরলাম। তো এখন পাখিকে আমি মেহেদি দিয়ে দেব। তো মেহেদি আনা হয়েছে। তো মেহেদিগুলো সাদা পালকে দিতে হবে, সে কারণে আমি নিচের অংশটা এবং কি পালকের দুই পাশে যে সাদা অংশটা থাকে সেখানে আমি মেহেদি দিয়ে দেব। তো এটা শুকানোর পর খুব ভালো একটা কালার আসবে, পাখি দেখতে সুন্দর দেখা যাবে। তো এটা শখ করে দিচ্ছি। তো চাইলে আপনাদের পাখিকেও আপনারা দিতে পারেন। তো ছোট পাখিকে দিবেন না, যেই পাখিগুলো বড় পালক গজিয়েছে, উড়তে পারে। এরকম এরকম পাখিকে দিতে পারেন, দিলে সুন্দর দেখা যাবে পাখি যখন উড়বে। আর সহজেই মানুষ বুঝতে পারবে যে এটা পোষা পাখি, ছেড়ে দিলে বুঝতে পারবে কোথাও গেলে। তো সেই জন্য আমি শখ করে দিচ্ছি। ছোটোবেলায় দিতাম, তো এখন দেওয়া হয় না। তাই ভাবলাম আজকে ঈদের দিন তো একটু দিয়েই দেখি কেমন দেখায়। তো তাই তাদেরকে দেওয়া হচ্ছে। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন কীভাবে পাখিকে মেহেদি দিচ্ছি। তো যারা নতুন দর্শক, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো মিঠুকে এই প্রথমবার কোনো ঈদের রং দিচ্ছি। তো এর আগে যে ময়না ছিল তাকে আমি রং দিচ্ছি, তো প্রতি ঈদেই দিতাম। রং করলে শালিক পাখিটা সুন্দর দেখা যায়, এবং কি এটা পোষা পাখি সেটা কিন্তু সহজেই মানুষ চিনতে পারে। যদি উড়ে কোথাও চলে যায় তাহলে সেটা চিনতে পারে, এবং কি আমার পাখি আমার গ্রামে সবাই চিনতে পারে রং দেওয়ার কারণে যে আমি রংটা দিই, সে কারণে তারা বুঝতে পারে যে এটা আমার পাখি, অথবা আমার পাখি দেখলেই বুঝতে পারে যে এটা আমার পাখি। তো আমি রং দিচ্ছি কারণ আজকে ঈদের দিন, তো আমরা সবাই একটু সাজুগুজু করবো, সেজন্য তাকে একটু সাজুগুজু করাচ্ছি। হাজার হলেও সেও তো পাখি নাকি, তারও তো সাজতে ইচ্ছা করে। তো সেজন্যই তাকে মেহেদি দিয়ে দিচ্ছি। তো মেহেদিগুলো অবশ্যই সাদা পালকে দিচ্ছি, কারণ উপরে বা কালো পালকে দিলে কিন্তু রংটা দেখা যাবে না, সুন্দর দেখা যাবে না। তার সাইডের যে সাদা পালকগুলো সেগুলোতে বেশি করে দিচ্ছি। তো আপনারা চাইলেও কিন্তু আপনার পাখিটিকে রং দিতে পারেন। তো অবশ্যই সাদা পালকগুলোতে দেবেন, সাইডের যে সাদা পালকগুলো আছে সেগুলোতে সুন্দর করে দিয়ে নেবেন। তাহলে যখন শালিক পাখিটি উড়বে তখন অনেক সুন্দর দেখা যাবে। তো সহজেই মানুষ বুঝতে পারবে এটা পোষা পাখি। তো সাদা পালকগুলোকে দিচ্ছি। তো আগে যে পাখিটাকে দিয়েছিলাম সেটাকে প্রথমবার দিয়েছি, সেজন্য সে ভয় পাচ্ছিল। তো এখন মিঠুকে দিচ্ছি, সে কিন্তু কোনো ভয় পাচ্ছে না, কারণ তাকে এর আগে দেওয়া হয়েছে অনেকবার। সে কোনো ভয় পাচ্ছে না, সে বুঝতে পারছে। তো সে মেহেদি ঠোকর দিয়ে খেয়ে ফেলছে। তো যাই হোক, তো এখন আমি সুন্দর করে পাখিটাকে আগে মেহেদি দিয়ে নেব, তারপর পাখিগুলোকে রোদে কিছুক্ষণ শুকাতে হবে। রোদে শুকানোর পর তারপর আবার গোসল করাতে হবে, তারপর আবার শুকাতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন যে কীভাবে রং দেওয়ার পর কী করবেন। তো আপনারা চাইলে আপনার পাখিটিকে রং দিতে পারেন। তো আমি এখন উপরের অংশে কিছুটা রং দিচ্ছি, যে সোনালী কালার পালকগুলো আছে সেগুলো একটু লাল লাল দেখা যাবে, সুন্দর দেখা যাবে। তো রং দেওয়ার পর পালকের নিচের অংশগুলোতে রং দিবেন, এবং কি পাখির যে নিচের পেটের অংশটা আছে সেখানে সাদা পালক থাকে, সেখানে আপনি চাইলে কিন্তু রং দিতে পারেন। তো যখন পাখি উড়বে নিচের থেকে কিন্তু পাখিটাকে সুন্দর দেখা যাবে। তো আমি রং দেওয়া প্রায় কমপ্লিট। তো এখন আমি ওদেরকে রোদে শুকাতে নিয়ে যাব। তো রং দেওয়া শেষ। তো এখন মিঠুকে আর ওই পাখিটাকে আমি রোদে শুকাবো। তো রোদে কিছুক্ষণ শুকানোর পর তারপরে গোসল করাবেন। তো অবশ্যই সাথে সাথে গোসল করাবেন না, তাহলে রংটা বসবে না। তাই রোদে শুকাবেন, রোদে শুকানোর পর গোসল করাবেন, দেখবেন অনেক সুন্দর দেখা যাবে। তো দেখতেই পারতেছেন যে সাইডের পালকগুলো সেগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর যখন উড়বে সবগুলো পালকে একসাথে রংটা দেখা যাবে, তখন কিন্তু খুবই সুন্দর দেখা যাবে। তো রোদে প্রায় শুকানো শেষই হয়ে গেছে। তো এখন আমি তাদেরকে নিয়ে গোসল করাবো। তো তাদেরকে ছেড়ে গোসল করানো যাবে না, কারণ তারা ছেড়ে দিলে এখন দূরে চলে যাবে বা গোসল করতে চাইবে না, কারণ তাদেরকে রং দেওয়া হয়েছে। এমনিতেই তারা একটু ভয় পাইছে, তাই আমি খাঁচার ভিতরে করে তাদের দুজনকে গোসল করাবো। তো খাঁচার ভিতরেই রেখে তাদেরকে উপরে পানি ঢালছি, তো যাতে উপরে রঙগুলো ধুয়ে যায়। তো গোসল করানো শেষ হলে অবশ্যই রোদে রাখবেন। রোদে রাখলে পাখিটি শুকিয়ে যাবে, তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। তাদের গোসল করানো শেষ, এখন আবারও নিয়ে আসলাম রোদে। তো রোদে কিছুক্ষণ রাখি, দেখি তারপরে কীরকম দেখায়। তো আসছি একটু পরে, কিছুক্ষণ রোদে শুকানোর পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম দেখা যায় পাখিগুলোকে। তো দেখতে পারতেছেন রোদে কিন্তু শুকিয়ে গেছে। তো এখন পাখিগুলো সম্পূর্ণ শুকনা। তো পাখিগুলোকে দেখেন এখন কেমন দেখা যাচ্ছে ময়নাকে। তো তার পালকগুলো কিন্তু এখন যে সাইডের পালকগুলো আছে, নিচের পালকগুলো আছে, সেগুলো কিন্তু লাল রঙের হয়ে গেছে।
তো গোলাপি না লাল তো এটা বলতে পারতেছি না। রঙটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে। যখন পাখিগুলো উড়বে তখন কিন্তু আরও সুন্দর দেখা যাবে। যখন পাখিগুলো নিচের থেকে আপনি দেখবেন উড়বে তখন কিন্তু সুন্দর দেখা যাবে। লেজের অংশটাও দেখতে পাচ্ছেন হালকা লাল হয়ে গেছে, উপরেও কিন্তু হালকা হালকা লাল রঙের হয়েছে। তো এখন পাখিটা যদি উড়ে তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যাবে এবং সহজেই মানুষ চিনতে পারবে যে এটা পোষা পাখি বা পালিত পাখি, তাই কেউ ধরার চেষ্টা করবে না। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এতটুকুই, জাস্ট ফান। তো আপনাদের জন্য দিলাম যে পাখিকে রং করলাম। তো ভিডিওটি বেশি একটা ভালো হয় নাই আমি জানি, তো তবুও যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আর আমার চ্যানেলটিতে নতুন দর্শক হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।